এই কুদ্দুস, ওই ছেলেটি তো মানি ব্যাগ ফেলে গেল, যা মানি ব্যাগটা কুড়িয়ে নিয়ে আয়। এই নেন ওস্তাদ মানি ব্যাগ, এই মানি ব্যাগটা লুকিয়ে রাখেন। ভাই আপনার দোকানের সামনে আমার একটা মানি ব্যাগ পড়েছে, সেটা কি আপনি দেখেছেন? আরে না ছোট ভাই, আমি তো কোনো মানি ব্যাগ দেখিনি। আরে ভাইয়া, আমার মানি ব্যাগে 10,000 টাকা ছিল। এখন মানি ব্যাগটা না পেলে আমি আমার মাকে বাজাতে পারবো না। এখন কম করে হলে 5,000 টাকা জমা দিতে হবে। আরে ওস্তাদ, মানি ব্যাগে তো 10,000 টাকা আছে, 5,000 টাকা তার মায়ের চিকিৎসার বাবদ দিয়ে দিয়ে, আর 5,000 টাকা আমাদের লাভ থাকবে। এটা তো অনেক ভালো বুদ্ধি, 5,000 টাকা দিয়ে দিল, 5,000 টাকা আমাদের লাভ থাকবে। যা তুই 5,000 টাকা দিয়ে দে। এই নাও ছোট ভাই, এই 5,000 টাকা দিয়েই তোমার মায়ের চিকিৎসা করবে। ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই 5,000 টাকা আমি একদিন ফেরত দিয়ে দিব। ওস্তাদ ছেলেটি তো চলে গেছে, এখন 5,000 টাকা আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নেই। আচ্ছা ঠিক আছে কুদ্দুস, টাকাগুলো বের করি। আরে কি এগুলো তো নকল। আরে ওই ছোট্ট ছেলেটি আমাদের দুজনকে বোকা বানিয়ে গেল। এরকম মজার ভিডিও পেতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।